আসসালামু আলাইকুম फ्रेंड्स, সবাই কেমন আছেন? তো ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। আর আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমি যে প্রতিষ্ঠানে বসে আছি। তো এই প্রতিষ্ঠানে এটা হচ্ছে ইলেকট্রো গার্ডেন। তো फ्रेंड्स, এখান থেকে আপনারা আপনাদের ঘরকে সাজানোর জন্য বিভিন্ন ধরনের যে ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো আছে, ইলেকট্রনিক গ্যাজেটগুলো আছে, সেগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। আর যেহেতু বর্তমানে শীত চলছে, তো বিজয়ের মাস দুইটা মিলে কিন্তু ওনাদের একটা অফার চলছে। তো এই অফারে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের ঘরকে সাজানোর জন্য বিভিন্ন ধরনের কালেকশন গুলো আছে। তো কি কালেকশন দেখবেন পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু এখানকার যে ইলেকট্রনিক্স গ্যাজেট গুলো আছে সেগুলো সম্পর্কে আপনারা ধারণা পেয়ে যাবেন। আর এখান থেকে কেনাকাটার সবচেয়ে বড় একটা সুযোগ হচ্ছে যে এখানে ইএমআই সিস্টেম আছে। তো যারা মনে করেন যে আপনি 50,000 টাকা 1 লাখ টাকা একবারে দিতে পারছেন না, তারা কিন্তু ইএমআই ভিত্তিতে কিন্তু আপনারা এখান থেকে যে কালেকশন গুলো আছে এই কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই, এখানে কি কি প্রোডাক্ট আছে সেটা একটু দেখান আমাদেরকে। তো আমরা যে কালেকশন গুলো আছে এগুলো দেখাবো আপনাদেরকে, আর এগুলো প্রাইস সম্পর্কেও বলে দিব আমরা। তো ভাই, কি কি পাচ্ছি আমরা এখানে একটু দেখিয়ে দেন আমাদেরকে। তো फ्रेंड्स, আমি শোরুমটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই শোরুমে কিন্তু আপনারা ঢুকলেই এখানে কিন্তু টিভির কালেকশন আছে। তো এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে সনি আছে, স্যামসাং আছে এবং র্যাঙ্কস এর টিভি আছে। তো ভাইয়া, এখানে যে টিভি কালেকশন গুলো আছে, তো সর্বনিম্ন আমাদের সনিতে কত থেকে স্টার্ট? সর্বনিম্ন 32 ইঞ্চি আপনার 32,900 টাকা থেকে স্টার্ট। আচ্ছা, ওকে। তো আমরা এখন স্যামসাং দেখব। স্যামসাং এর হচ্ছে আপনার 28,900 টাকা থেকে স্টার্ট। 28,900 টাকা। র্যাঙ্কস? আর র্যাঙ্কস এর হচ্ছে আপনার 16,900 টাকা থেকে স্টার্ট। 16,900 টাকা 32 ইঞ্চি। আর 24 ইঞ্চি আছে আপনার 9,900 টাকা। ওকে। তো এখন কিন্তু শীতের সিজন, তো কেউ যদি চান আপনারা রুম হিটার কিনবেন, তো রুম হিটার কিনতে পারবেন এখান থেকে। তো ভাইয়া, এগুলো আনবক্স করা আছে? হ্যাঁ, আনবক্স করা আছে। রুম হিটারের কালেকশন আমাদের কাছে অনেক अवेलेबल আছে, অনেক আছে। তো রুম হিটারটা আপনাদের কত থেকে স্টার্ট? রুম হিটার হচ্ছে আমাদের মিনিমাম প্রাইস আপনার 3,000 থেকে 3,000 টাকা থেকে স্টার্ট। 3,000 টাকা থেকে স্টার্ট। সর্বনিম্ন কম প্রাইজেরও আছে আপনার, যেমন এই যে এগুলো হচ্ছে আপনার অনলি ফর 2,500 টাকা। 2,500 টাকা। ওকে। নোভা এখন হচ্ছে 3,500 টাকা থেকে স্টার্ট। আচ্ছা, ওকে। তো এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তো এটা কি ভাইয়া? স্টিম? এগুলো হচ্ছে রাইস কুকার। রাইস কুকার এগুলো? রাইস কুকার, মিয়াকো রাইস কুকার। তো রাইস কুকার কত থেকে স্টার্ট? রাইস কুকার হচ্ছে মিনিমাম 2,400 টাকা। 2,400 টাকাতে। তারপর আমরা এখানে ব্লেন্ডার দেখতে পাচ্ছি। তো ব্লেন্ডার কত থেকে স্টার্ট আপনাদের? 3500 স্টিলের ব্লেন্ডার গুলো 3500 টাকা। কোন ব্র্যান্ডের সেটা? মিয়াকো। ওকে। তো আছে পিজন আছে, ফিলিপস আছে। আচ্ছা, তো ফিজিয়ন কিন্তু একটা নতুন ভার্সন, ফিজিয়নটা আপনারা নিতে পারবেন এখান থেকে। ফিজিয়নের সর্বনিম্ন প্রাইস কত আপনার? ফিজিয়নের সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার 3800 টাকা। 3800 টাকা। ওকে। তো फ्रेंड्स, আমি আবার শুরুতে বলেছি এখানে আমি আপনাদেরকে যত রকমের গ্যাজেট আছে, বিশেষ করে বিজয়ের মাস উপলক্ষে এবং উইন্টারে, তো প্রত্যেকটা অফার কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো এখানে ফ্রিজের অনেক কালেকশন আছে। হিটাচি ফ্রিজ, তো ডাবল ডোর আছে, সিঙ্গেল আছে, তো অনেক অনেক ভার্সন আছে। তো আমরা এই ভার্সনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো ভাইয়া, শুরুতে আমি আপনাদেরকে ডাবল ডোরের এই ডিজাইনটা একটু দেখবো। ওকে। তো খুবই সুন্দর কালেকশন। তো এটার মডেল নাম্বারটা কত ভাইয়া? এটা RS800। RH800। আচ্ছা, তো এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা? প্রাইস আছে 1,89,000 টাকা। এখান থেকে আপনারা 28 তারিখ পর্যন্ত এটার একটা অফার আছে। 28 তারিখ পর্যন্ত যদি নেন তাহলে আপনার 15% পাবেন ডিসকাউন্ট। আচ্ছা, ওকে। তো আমরা এখানে এক নজর চলে যাব। এখানে আরো অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে 4 ডোরের। 4 ডোরটা কেমন হবে প্রাইস? 4 ডোরের প্রাইস আছে 1,67,000 টাকা। 1,67,000 টাকা। থেকে আপনার 15% ডিসকাউন্ট। ওকে। তো फ्रेंड्स, এখানে কিন্তু নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট সেল করা হয় না, আমি আবারও বলে দিচ্ছি। তো আপনারা শোরুম প্রাইস থেকে চ্যালেঞ্জিং একটা অফারে আমি আপনাদেরকে বলে দিব যে আপনারা শোরুমের থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে হলে 25 থেকে 30,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। ওয়াও, এটা আমি জাম্বু সাইজ একটা দেখবো। এই যে জাম্বুটা একটু দেখি আমরা। এটা হচ্ছে বড় ফ্যামিলি যাদের আছেন তারা নিতে পারবেন, ইনভার্টার সিস্টেম। এটা হচ্ছে 601 লিটার, বুঝতেই পারছেন। তো ভাইয়া, এটার সেলিং প্রাইস কত? এটা হচ্ছে 1,21,900 টাকা প্রাইস আছে। এখান থেকে 15% ডিসকাউন্ট। আচ্ছা, ওকে। তো বুঝতে পারছেন এই চমৎকার চমৎকার যে ফ্রিজ গুলো আছে, তো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। ওকে। তো আমরা এখানে এই ভার্সনটা দেখব। তো আমি একটু এপাশে চলে যাই, তাহলে কিন্তু আপনাদেরকে দেখাতে একটু সুবিধা হবে আমার। ওকে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা। তো এটা প্রাইসটা কত দিচ্ছেন? এটা আছে প্রাইস আছে 89,900 টাকা। এখান থেকে আপনি 15% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, ওকে। 15% ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। তো এখানে শার্পের প্রোডাক্টও আছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ইনভার্টার সিস্টেমের মধ্যে আপনার
285 মডেল নাম্বার, 241 লিটার। আচ্ছা, 241 লিটার। 241 লিটার। এটা আমরা এখন আপনার ডিসকাউন্টের পরে প্রাইসটা রাখতেছি 38,900 টাকা। ওকে, তো আমরা এই পাশেও কিছু হিটাচি ফ্রিজ দেখতে পাচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে খুবই সুন্দর সুন্দর মডেলের ফ্রিজের কালেকশন আছে। তো আশা করি আপনাদের প্রত্যেকটা কালেকশনই ভালো লাগবে। ওকে, তো ভাই আমরা পেছনে একদম লাস্ট মাথায় ফ্যামিলি সাইজ ছোট ফ্যামিলি যাদের আছে তাদের জন্য কিন্তু একটা ফ্রিজ দেখতে পাচ্ছি। এটা কত বাজেট হলে নেওয়া যাবে? এটা আপনার প্রাইস আছে 46,900, এখান থেকে 15% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, ওকে। তো আপনার পেছনে আমরা কিছু এসি দেখতে পাচ্ছি। তো যেহেতু এখন শীত, তো এসি কিন্তু যেহেতু ওনাদের বিজয়ের একটা অফার চলছে, শীতের একটা অফার। তো যাই হোক, আগামী জানুয়ারি 25 তারিখ পর্যন্ত অফারটা থাকবে। তো এই অফারে কিন্তু এখানকার যে এসি কালেকশন গুলো আছে এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভাইয়া, এখানে সর্বনিম্ন কোন ব্র্যান্ডের এসিটা কম দামের আছে? সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার মিডিয়া। আচ্ছা, কেমন প্রাইস হবে সেটা? মিডিয়ার 1 টনটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 24,500 টাকা। 24,500 টাকা। ওকে, তো এখান থেকে কোনো ডিসকাউন্ট হবে? না, এটা একদম লাস্ট প্রাইস। আচ্ছা, এটা ডিসকাউন্টের পরে এই প্রাইসটা 24,500। 24,500 টাকা। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন অনেক এসি কালেকশন আছে। তো তারপরে এখানে আমি কিছু ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছি। তো ওয়াশিং মেশিন গুলো কিন্তু খুবই সুন্দর, আশা করি আপনাদের ঘরকে সাজানোর জন্য আপনাদের সহায়ক হবে। তো ভাইয়া, এই যে ওয়াশিং মেশিন গুলো, এগুলো মোটামুটি কেমন প্রাইস হবে? মানে সর্বনিম্ন কত থেকে স্টার্ট? সর্বনিম্ন হচ্ছে 23,500 টাকা, মানে 23,500 টাকা থেকে স্টার্ট। ওকে, তো খুবই সুন্দর কালেকশন আছে। আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগবে। তো ভাই, এই পাশে আমরা কিছু ওভেন দেখতে পাচ্ছি। তো এখানে স্যামসাং এর আছে। তো এখানে কিন্তু প্রত্যেকটারই প্রাইস দেওয়া আছে। তো আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। তো ফ্রেন্ডস, ভালো লাগলে কিন্তু আপনারা ভাইদের নাম্বারে কন্টাক্ট করবেন। এটা কনভেকশন সহ। আচ্ছা, ওকে। 28 লিটারে 17,900 টাকা, এখান থেকে 8% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, এই ওভেন গুলো মানে আপনাদের সর্বনিম্ন প্রাইসটা কত, মানে কত থেকে স্টার্ট? এখানে সর্বনিম্ন প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 9,700 টাকা থেকে। 9,700 টাকা থেকে মাইক্রো ওভেনের প্রাইস স্টার্টিং স্যামসাং এর। আচ্ছা, 9,700 টাকা। 9,700 আছে, 9,900 আছে। কারণ কি আমি সর্বনিম্ন বলে দিচ্ছি এই কারণে, কারণ সবার তো আসলে বাজেটটা একরকম থাকে না। হ্যাঁ, ওটা ফোন করলে আমাদের তো বিভিন্ন সাইজ, বিভিন্ন মডেল আছে, সবগুলো মডেল তো ডিসপ্লেতেও নাই। হ্যাঁ, ওটা আমাদেরকে ফোন করলে আমরা বলে দেব। আচ্ছা, তো ভাইয়া, আমরা এখানে দেখা যাচ্ছে আপনাদের যে ইলেকট্রিক চুলা দেখতে পাচ্ছি। তো ইলেকট্রিক চুলাগুলো কেমন প্রাইস পড়বে? ইলেকট্রিক চুলাগুলো এগুলো হচ্ছে আপনার 3,000 করে। 3,000 করে। আচ্ছা, ওকে। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানকার আরো যে কালেকশন গুলো আছে, তো কালেকশন গুলো দেখতে হলে, কালেকশন গুলো পেতে হলে কিন্তু আমাদের পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে। তো আমি এখানকার পুরো শোরুমটা একটু দেখিয়ে দিচ্ছি কি কি আপনারা এখানে পাবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারটাতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানকার যে কালেকশন গুলো আছে সবকিছু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।